এক ছোট্ট ছেলে, নাম তার রাফি। এক সকালে রাফি বাগানের গাছের ডালে একটি রঙিন পাখি দেখল, যা উড়ে বেড়াচ্ছিল, কিন্তু আঘাতপ্রাপ্ত মনে হচ্ছিল। রাফি সাবধানে পাখিটিকে তার হাতের ওপর তুলে বাড়ি নিয়ে গেল। তার মা পাখিটিকে একটা ছোট্ট পিঞ্জর তৈরি করতে সাহায্য করল। রাফি প্রতিদিন পাখিটির খাবার দিল, গাইতো গান শোনালো, আর পাখি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। একদিন সূর্য উঠতেই পাখি বলল, ধন্যবাদ রাফি, আমি আবারও আকাশে উঠতে চাই।